তোমাকে কষ্ট দিতে চাইনি। আজ আমার একটা বুকের মালিকের জন্য আমার ছয়টা বুকের মালিক হারিয়েছি। তুই সে কোটা আমার দিলি রে বেহুলা। আমি তোমাকে কষ্ট দিতে চাইনি বেহুলা। আজ আমি জানি যার বুক থেকে যার বুকের মালিক হারিয়ে যায় তুই তো হারাসনি। তুই জানিস না বুকের মালিক কলিজার টুকরো হারানোর কত যন্ত্রণা। আমি তোমাকে কষ্ট দিতে চাইনি মা। আজ আমার কোনো দোষ নেই। এই বাচ্চার ঘরে এসে কি হয়ে গেল। অনেকা এবার সর ঘরে কিসের কলনা ভাবছে? তুমি দেখিতে আরে কি হয়েছে বলো? ওরে এলা না তো তুমি কি তোমার কথা আমি বুঝতে পারছি না সোনিকা। আগে বলেছি এখনো বলছি এই দেবীর কথা আমার সম্মুখে বলবে না। আজ আপনার জেদের কারণে আমি আমার চাই পুত্রকে হারিয়ে শেষ পুত্র বাচ্চা লক্ষ্মীন্দারকে দিয়েছিলাম এই বছরে। আজ এই বছর ঘরে চম্পা ঘাটে দেখুন কি সর্বনাশ হয়েছে। অনেক তুমি বুঝতে পারছো না। তোমার ডাকে লক্ষ্মীন্দার কথা বলবে না, তোমার ডাকে কথা বলবে। ওরে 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 বাপ লখাই, ওরে বাপ লক্ষ্মীন্দার, ওরে লখাই। আজ আপনাকে আমি বারবার বলেছিলাম আপনি একটিবার দেবীর পূজা করুন, আপনি আমার কথা মানেননি। এখন দেখুন তাদের সব আপনার দেবের বসে মতো হয়ে আমার কি হয়ে গেল। তুই মা বেহুলাকে নিয়ে গিয়ে ফিরে যা, আমি বাপ লক্ষ্মীন্দারের অগ্নি দাওয়াত দিয়ে আসি। আমি সতী মায়ের আর কোনদিন গতি মরবে না। আরে এখন আমার কাছে ভিক্ষা যাচ্ছ, ভিক্ষা দেবো। ভিক্ষা
কি প্রাণের প্রাণ আমি আমার ছয় পুত্রের যখন শেষ সৎকাজ করতে পারিনি দরকার নেই আমাদের পুত্রের সৎকাজ করার ভাবে হলাকে তুমি তার প্রতিভা তুমি বলছো সোনিকা তুমি বলছো সোনিকা আমি করেছি আমি লক্ষ্মীদারে লক্ষ্মী দাও না স্বামী না আজ আমার মনে বলছে মা বেহুলা তার পতিকে ঠিক একদিন ফিরিয়ে নিয়ে আসতে পারবে আপনি আপনার শেষ পুত্রকে ঠিকই বলেছো এবার বললাম লক্ষ্মীদারের সৎ কার্য যা মা বেহুলা তোর মৃত তোকে ভিক্ষা দিলাম যেখানে মন সেখানে নিয়ে যাবে মা একটিবার আশীর্বাদ করবে না বাবা আমাকে একটিবার আশীর্বাদ করো বাবা যা ভগবান তোর কল্যাণ করো তোর জন্য আমার বাড়ির দরজা খোলা থাকবে তুই যেদিন ফিরে আসবি সেই দিন তোর জন্য দরজা খোলা থাকবে যা বিদায় একবার ওঠো ছাড়ব একবার উঠে কথা বলো কেন না তুমি উঠবে না একবার দেখো এই বছরে না বাবা মা এসেছিল ওঠো এই একবার ওঠো না একবার উঠে আমার সাথে কথা বলো দেখো আমার না বড্ড ভয় করতে ছাড়ব একবার সে দেখো আমার এই বছর কত আলোকিত ছিল শত শস্ত্র মোগের মধ্যে চলছিল কথা